শুভেচ্ছা সবাইকে, আশা করি সবাই অনেক অনেক ভালো। আজকের ভিডিওতে আমরা এই ক্রাউডেড স্পেসের ছবিটি আঁকাবো। সো সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। দারুণ সব বিষয় নিয়ে আমরা ডিসকাশন করছি, কীভাবে পার্সপেক্টিভে এমন টাইপের বার্ডস আই ভিউ আঁকাতে হয়। তাহলে চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। আপনিও চাইলে তাদের মতো সফল হতে পারেন। আর্কিটেক্টের ড্রয়িং এক্সাম দেওয়ার জন্য আমাকে সোশ্যাল মিডিয়ায় নক দিন, আমাদের অনলাইন কোর্স জয়েন করতে পারেন ফ্রি অফ কস্ট ফেসবুক গ্রুপের এক্সাম দেওয়ার জন্য। তো আমাদের পেজে আমরা দেখতে পাচ্ছি। সো আমরা যদি এখানে সিম্পলি কোনো কিছুর পার্সপেক্টিভ করি বা একটা যদি আমরা বার্ডস আই ভিউতে কোনো কিছু আঁকার ট্রাই করি, সবার আগে হচ্ছে আমাদের যে কাজটা করতে হবে, এখান থেকে কিছু লাইন ক্রিয়েট করা লাগবে। আমাদের হচ্ছে এটা মেইন ফোকাস লাইন। এখান থেকে জাস্ট সিম্পলি আমরা এরকম লাইন ক্রিয়েট করে নেবো। দেখেন এরকম বার্ডস আই ভিউ মানে আমার টপ পজিশন থেকে ভিউটা আসবে নিচের দিকে, ঠিক আছে। সাপোজ আমরা একটা বাজার টাইপের কিছু ক্রিয়েট করতে চাচ্ছি বা উপস্থাপন করতে চাচ্ছি, তো আমাদের ওইভাবে হচ্ছে এখানে সারি সারি বিষয়টাকে উপস্থাপন করতে হবে। তো এটা হচ্ছে জাস্ট লেয়ার বাই লেয়ার জিনিসটা আপার লোয়ার স্পেসে চলে যাবে, যার ফলে কিন্তু আমি এরকম লাইন ক্রিয়েট করে নিছি। আমি এক্স্যাক্টলি জানি না, বা আমার কাছে হয়তো মনে হইতে পারে যে আমি এটা কিভাবে নেক্সট উপস্থাপন করবো। সো ওই বিষয়টাই আমি আপনার সাথে এখন শেয়ার করবো। এখানে আমি সিম্পলি অনেক লাইন ক্রিয়েট করছি। সো এই একটা লেয়ার হবে, এই একটা লেয়ার রাস্তা চলে যাবে, দেন আবার এখান থেকে লেয়ার বাই লেয়ার উপরে উঠে যাবে, ঠিক আছে। সিম্পলি ম্যাটারটা হবে এরকম। সবার আগে হচ্ছে আমরা এখান থেকে কিছু স্ট্রাকচারাল বিষয় ক্ল্যারিফাই করি যে আমাদের বিষয়টা আসলে কিভাবে আসবে। হুম এটা একটু কঠিন বা জটিল মনে হইতে পারে, বাট অতটাও জটিল না। যদি আপনি জাস্ট প্রপারলি ধরে বুঝে আঁকতে পারেন, দেন ইউ উইল গেট দ্য মেইন পয়েন্ট আর কি, পয়েন্ট অফ ভিউ। তো সবার আগে হচ্ছে আমরা এখান থেকে কিছু বিলবোর্ড টাইপের জিনিস উপস্থাপন করি। যদি দেখেন আমরা এই পোর্শনে কাজ করতেছি, ঠিক আছে। এই মনে করেন যে আমাদের এই হয়ে গেল বিলবোর্ড টাইপের বিষয়। এখানে হচ্ছে আমাদের প্রোডাকশনাল জিনিসপত্র লেখা আছে, দেখা যাচ্ছে। দেন এখান থেকে আপনি সিম্পলিফাইড ওয়েতে এখানে একটা বেন্ডিং মেশিন টাইপ কিছু দিয়ে দিলেন। এই জন্য আমি সবাইকে বলি যে আপনারা যে যাই করেন না কেন, অ্যাটলিস্ট প্রপারলি যে ড্রয়িংটা করছেন সেটা প্র্যাকটিস করেন। আপনাদের অনেকের আছে এখানে, যেটা দেখলাম যে জয়েন করছে ঠিকই, বাট রেকর্ডিং নিয়ে ব্যস্ত। এই রেকর্ডিং কি করবে, 3-4 জনের সাথে শেয়ার করবে। হ্যাঁ, মানে আরেক আরেক পোল্টিবাজি, নিজের সাথে নিজের পোল্টিবাজি। যাই হোক, সমস্যার কিছু নাই, করতে থাকুক, কারণ প্র্যাকটিসের কোনো শেষ নাই। ড্রয়িং এমন একটা জিনিস, কিন্তু এগুলো ঠিক না। তো যাই হোক, এখন আপনার যদি মেইন উদ্দেশ্য থাকে যে আমি চান্স পাবো একটা ইউনিভার্সিটিতে, একটা ওয়েল নোন ইউনিভার্সিটিতে, সেটা প্রাইভেট হোক, সেটা গভর্নমেন্ট হোক, সেটা যেখানেই হোক না কেন, আপনাকে কিন্তু প্রচুর পরিমাণে ভালো লেভেলে প্র্যাকটিস করতে হবে। ডে বাই ডে কিন্তু কম্পিটিশন লেভেল যেরকম বাড়তেছে, আর জিনিসপত্র কিন্তু অনেক ইন্ডিভিজুয়াল জিনিসপত্র দিচ্ছে। আমরা কিন্তু এটা পরপর দেখতে পারতেছি ইউনিভার্সিটি গুলায়, বোথ গভর্নমেন্ট অ্যান্ড প্রাইভেট ইউনিভার্সিটি। কারণ সবকিছুই হচ্ছে একটা কম্পিটিশনের মারফত হচ্ছে। আর আসলে মানুষ এখন চায় আমি কোয়ালিটি এডুকেশন নিতে। হুম এটা ইটস নট লাইক যে আপনি গভর্নমেন্ট ইউনিভার্সিটিতে পড়তেছেন, আপনি প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়ছেন, বোথ সাইডের স্পেসই যথেষ্ট ভালো। আর ডে বাই ডে আরো বেটার হচ্ছে, ঠিক আছে। কারণ একটা কম্পিটিশন লেভেল আছে, হ্যাঁ, একটা সবকিছুর একটা কোয়ালিটি ফুল ব্যাপার স্যাপার আছে। সো ওই জায়গাটা থেকে তো জেনারেলি আমরা এখান থেকে জাস্ট ছোট ছোট যে খুব ঝুপড়িওয়ালা যে দোকানপাট থাকে, আমরা জাস্ট সেম সেই জিনিসটাকে এখানে ধরার ট্রাই করছি, ঠিক আছে। এছাড়া কিন্তু কিছু না, আমি জাস্ট সিম্পলিফাইড ড্রয়িং আপনাকে দেখাচ্ছি। এটা আমি কেন মেজারমেন্ট করে নিলাম আগে, এটা আমি এই জন্য মেজারমেন্ট করে নিলাম যেন পরবর্তীতে যখন আমি এখানে আরো বেশি দোকানপাট জিনিসপত্র আমি আঁকাই, সেটা যেন আমার আরো ক্ল্যারিফাই হয়, ঠিক আছে, এই জিনিসটা। তো এটা আমার কি হয়ে গেল, রাস্তা। আর এখানে জাস্ট সিম্পলি কিছু বিলবোর্ড, কিছু দোকান, হ্যাঁ, ওভারঅল বেসিক ব্যাপার স্যাপার। তো যখন আমরা কোনো টপ পজিশন থেকে নিচের অংশ কোনো কিছু দেখবো, তখন সেখানে কিন্তু সরাসরি কি দেখা যায় বলেন তো, একটা দোকানের যে ছাদের অংশটা আছে বা লোয়ার বা নিচের যে পোর্শনটা আছে, সেই জিনিসটা কিন্তু জেনারেল ওয়েতে দেখা যায়। তো আমরা কিন্তু সেই জিনিসটা এখানে ধরার ট্রাই করছি। সো আমাদের পার্সপেক্টিভের পয়েন্ট অফ ভিউ হচ্ছে যে আমরা পার্সপেক্টিভে যে জিনিসটাই আঁকি না কেন, সেটা একটা লাইনে মিলে যাবে। তো ওই বিষয়টাই কিন্তু আমরা এখানে উপস্থাপন করছি। তো এখান থেকে যদি আমরা কোনো কিছু দেখি, আমরা যতগুলোই লাইন ইউজ করছি না কেন, সবকিছু কিন্তু একটা পর্যায়ে, একটা সাইডেন টাইমে এই লাইনগুলো কিন্তু মিলে যায়। এরকম কিন্তু ব্যাপারটা আমরা দেখানোর ট্রাই করছি। তো এটা হচ্ছে আমাদের আই পয়েন্ট, সবাই একটু আপনি একটু নোটিস করেন। এটা হচ্ছে আমাদের আই পয়েন্ট, আর আমরা এখান থেকে যাই দেখবো একটা স্পেসিফিক বিন্দুতে মিলে যাবে। এই হচ্ছে বেসিক ব্যাপার। তো আমরা এখানে মানুষটা পরে অ্যাড করবো, বাট তার আগে হচ্ছে আমাদের বেসিক যে জিনিসপত্রগুলো আছে সেগুলো হচ্ছে আমরা একটু উপস্থাপন করে নিই, ঠিক আছে। এখানে চাইলে আপনি কিছু শপের নাম দিয়ে দিতে পারেন। অ বিতান,
ঠিক আছে, জাস্ট বই কোম্পানির নাম দিয়ে দিলেন, এরকম ছোট ছোট নাম। হ্যাঁ, এখানে একটা বিলবোর্ড দিয়ে দিলেন, x.com লেখা, এরকম বেসিক ব্যাপার। ওকে, নাইস। এবার আমরা এখান থেকে ছোট ছোট করে কিছু এরকম লাইন ক্রিয়েট করে দেবো, যেন আমার জায়গাটা অ্যাটলিস্ট ফিল আপ হয়। হ্যাঁ, দেখেন আমাদের কিন্তু পার্সপেক্টিভের এক অংশটা অলমোস্ট হয়ে গেছে। এবার হচ্ছে আমরা এই পাশের অংশে কাজ করব। ঠিক আছে, খুব সিম্পল। এই জিনিসটা আপনি যত সিম্পলি প্রকাশ করতে পারেন। তো আমরা হচ্ছে এখান থেকে কিছু টপ নচ টপ স্পেস দিব। তার আগে হচ্ছে আমরা এই যে জায়গাগুলো আছে, জায়গাগুলোকে একটা হাইলাইট করে নেবো, ঠিক আছে, আর দোকানপাট হিসেবে উপস্থাপন করার জন্য। তো সবার আগে হচ্ছে আমরা এখান থেকে কিছু ওই আগের মতো করে কিছু ব্যাকলাইন দিয়ে নিই। জাস্ট সিম্পলিফাইড এরকম লাইন দিলেন, ঠিক আছে। দেন আবার এখান থেকে আরেক পোর্শন দিবেন, আরেকটা পার্ট। দেন এখান থেকে একটা ছোট্ট ঝুপড়ি টাইপের দিবেন। দেখছেন, ঝুপড়ি টাইপের হয়ে গেল। দেন আপনি এখান থেকে ছোট ছোট করে বিল্ডিং এর শেপে জাস্ট বক্স করে করে জিনিসটা ছেড়ে দিবেন। অত বেশি আমার লাইক হিউজ পরিমাণ করার দরকার নাই, জাস্ট আমি সিম্পলিফাইড বক্স করে করে ছেড়ে দিব, যেন অ্যাটলিস্ট দেখে মনে হয় যে হ্যাঁ আমার এখানে ওভারঅল জিনিসপত্র কি আছে। আপনি এখান থেকে আর কিছু অ্যাড করে দিলেন। যেহেতু আপনারা মেইন এক্সামে প্যারা খান যে আমি কোনো রেফারেন্স পাচ্ছি না, ভাই তো রেফারেন্স সহ আঁকাচ্ছে, অনেকে আমাকে বলে, এই জন্য হচ্ছে আজকে আমি আপনাকে রেফারেন্স ছাড়াই দেখাচ্ছি, ঠিক আছে, যে একটা জিনিস আপনি কিভাবে রেফারেন্স ছাড়া ধরতে পারেন। এটা আমাদের মেইন খেলা বা মেইন বিষয়। তো অনেক ভার্সেটাইল কোশ্চেন হচ্ছে, অনেক ইন্ডিভিজুয়াল জিনিসপত্র আসতেছে, সবাই অনেক কঠিন বলতেছে। মেজর যে বেসিক প্র্যাকটিসটা আছে সেটা কিন্তু আমাদের সব সেমই আছে, কিন্তু আলটিমেট ওয়েতে কিন্তু আমরা দেখতেছি যে আপনারা তারপরও ভুল করতেন, কারণ যেটা আমাদের ভিজুয়াল করার দরকার ছিল সেটা কিন্তু আমরা ভিজুয়াল করতে পারতেছি না। এর একটাই কারণ, আমরা প্রচুর পরিমাণে প্র্যাকটিস করতেছি না। হ্যাঁ, আপনি যেদিন ক্লাস হবে জাস্ট সেদিন প্র্যাকটিস করলেন, ঘন্টার পর ঘন্টা বন্ধু বান্ধবের সাথে আড্ডা দিলেন, সময় নষ্ট করতেছেন। এতে করে আপনার কাছে কি মনে হয়, আপনি কি মানে ভালো লেভেলের পরীক্ষা দিতে পারবেন না? আপনি পারবেন না। সো এই জন্য এই জায়গাটার দিক থেকে আপনাকে সবসময় মাথায় রাখতে হবে, আপনি যাই আঁকেন না কেন সবসময় যেন সেই আঁকাটা হচ্ছে আপনার একটা ভালো আইডিয়া বা উপস্থাপন থাকে। হ্যাঁ, দেন আপনার স্কোর কিন্তু বাড়বে। তো আমরা যেটা দেখছি যে সিকের ওয়েটে 200 মার্কসের এক্সাম হয়েছে, এমসিকিউ সরি ড্রয়িং, ঠিক আছে, তার ভেতরে হচ্ছে আপনার 4টা জিনিস আঁকাইতে দেওয়া হয়েছে, 50 করে, 4 50 200। এখন এর ভেতরে যে খেলাটা হয়েছে, এক্সামিনাররা যে খেলাটা খেলছে আর কি স্টুডেন্টদের সাথে, যে আপনাকে টাইম কম দিছে। হ্যাঁ, টাইম কম দিছে, আর সেই টাইম কমের ভিতরে আপনাকে সবকিছু উপস্থাপন করা লাগছে কাইন্ড অফ লাইক বেশ জটিল আর কি পরিস্থিতি, কারণ টাইম কম, আঁকানো ভিজুয়াল করাটা খুব মানে টাফেস্ট ব্যাপার। সো ওই জায়গাটার দিক থেকে অনেকে চেষ্টা করছে আঁকার, অনেকে আঁকাইতে পারেনি, অনেকে প্যারা খাইছে, ঠিক আছে, কারণ যে জিনিসগুলো দিছে সেখানে ভালো আইডিয়া জেনারেট করা লাগে আর শেষভাবে সময়টাকে ব্যয় করা লাগে। এই যেমন মনে করেন যে আমি আপনার সাথে একটু আগে শেয়ার করলাম একটা বিষয়, ওই সেম প্যাটার্নে ওই একই জিনিস। তো যাই হোক, অনেক স্টুডেন্ট পারছে, অনেকে পারেনি। হ্যাঁ, পোস্টার ছিল, পার্সপেক্টিভ ছিল, কম্পোজিশন ছিল, এরকম বিল্ডিং রিলেটেড। ইভেন এটাও দিছে যে আপনার একটা মানে ঘরের ভেতরে যে ইয়ে থাকে না, উনুন থাকে না, উনুনের ছবি আর কি আঁকাও, এরকম টাইপের একটা বেসিক ব্যাপার দিছে। সো দেখেন, পার্সপেক্টিভের একটা মেইন ইম্পর্টেন্ট ফ্যাক্ট হচ্ছে যে আমরা কাছ থেকে দূরে যত যাবো তত আমাদের জিনিসটা ছোট হয়ে থাকবে। আমরা কিন্তু সেভাবে বিষয়টাকে উপস্থাপন করতেছি এখানে, তাই না? তো জাস্ট সিম্পলিফাই আপনাকে কিন্তু এভাবে উপস্থাপন করতে হবে, খুব সিম্পল। আপনি জাস্ট বক্স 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 করে বিষয়টাকে উপস্থাপন করবেন, যেন আপনার ওই ব্যাপারগুলো অ্যাকুরেসি মেনটেনেন্স হয়, এই ছাড়া কিচ্ছু না। হ্যাঁ, আমরা জানি যে আমাদের যে ড্রয়িং আছে সেই ড্রয়িংটা আমরা যত সিম্পলিফাইড রাখবো, যত বেশি সুন্দর করে আইডিয়াটাকে জেনারেট করবো, দ্যাটস সিম্পল, আমাদের হচ্ছে তত ভালো লেভেলে কিন্তু কি হবে বলেন তো, ওভারঅল সবকিছু কমপ্লিট হবে। হ্যাঁ, এটা আমরা লাইক যাই আঁকাই না কেন, এই হচ্ছে আমাদের মেইন টার্গেট বা মেইন বিষয়। আমাদের হচ্ছে খুব বেশি পরিমাণে গর্জিয়াস করা লাগবে না, কোনো কিছুকে ব্যাখ্যা করা লাগবে না, উপস্থাপন করা লাগবে না, জাস্ট আমাদের এক্সামে যেটা চাচ্ছে সেই জিনিসটাকে যেন আমরা প্রপারলি কি আঁকাইতে পারি বা একটা সাপোর্টিভ ব্যাপার হয়, এই হচ্ছে আমাদের মেইন টার্গেট থাকবে। আচ্ছা, এবার আপনি বলেন, এটা দেখে মনে হচ্ছে না যে এটা আপার আপার পোর্শন একটা বার্ড সাই টাইপ ভিউ ফিল হচ্ছে এখানে? হ্যাঁ, জি ভাইয়া।
তো দেখছেন মানে এটা কত সিম্পল, আমরা লাইক কি করছি, আমরা জাস্ট সিম্পলিফাইড ভাবে একটা জিনিসকে উপস্থাপন করার ট্রাই করছি। সো আমাদের কিন্তু এই দুটো অবস্থান কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা যে কাজটা করবো, আমরা জাস্ট এখানে আরো কিছু স্পেসিফিক ডিটেলস করবো, ঠিক আছে? আমাদের ট্রাই করতে হবে যে আমরা যাই আঁকতেছি না কেন বা যাই উপস্থাপন করতেছি না কেন, সবকিছু যেন বার্ডস আই ভিউর একটা ভাইব ক্রিয়েট করে। আদারওয়াইজ কিন্তু আমাদের ড্রয়িংটা অত বেশি মানে কমপ্লিট লাগবে না। সো আমরা এখান থেকে কিছু বিলবোর্ড টাইপের দিয়ে দেই, দেখি যে বিলবোর্ড দিলে জিনিসটা কেমন আসে এরকম। হ্যাঁ, এখান থেকে আমরা কিছু স্পেসিফিক জায়গা ক্রিয়েট করে দেই, যেন হচ্ছে আমাদের স্পেসটা আরো ভালোভাবে কি হয়, স্পেসটা ঢেকে যায়, ঠিক আছে? এই দেন আমরা এখান থেকে আরো কিছু বাজারের মতো জিনিসটা হাইলাইট করে দিই এরকম। এই সেম পোর্শনে এরকম, এটা কি বলে বলেন তো, ওপেন মার্কেট বলে। দেন সেই অনুপাতে জায়গাগুলো থাকে। হ্যাঁ, দেন আপনি এখান থেকে আরো কিছু স্পেস ক্রিয়েট করে দেন। দেখছেন, এই হয়ে গেল আমাদের ওভারঅল শেপ। এখন মনে হচ্ছে আগে থেকে আরো বেটার। বাট হ্যাঁ, অবশ্যই হচ্ছে আমরা এই জিনিসটাকে কমপ্লিট করব, বাট তার আগে হচ্ছে আমাদের আরো কিছু বিষয় মাথায় রাখা লাগবে, ঠিক আছে? মাথায় রাখা লাগবে কি বলুন তো, একটা জিনিসের একটা লাইট আর ডার্ক পোর্শন থাকে বা একটা আপার লোয়ার পোর্শন থাকে, সেই পোর্শন মানে বা সেই বিষয়টা আমরা হাইলাইট করতে পারতেছি না। এই জিনিসটা কিন্তু আমাদের ওভারঅল কি বলুন তো মাথায় রাখা লাগবে, এটা হচ্ছে মেইন কাহিনী। এখন আমরা এই আপার আপার লোয়ার অবস্থাটা কিভাবে ক্রিয়েট করবো দেখেন, এটা খুব সিম্পল। এই মনে করেন যে আমরা এখানে একটা জায়গা ভাগ করছি, হ্যাঁ, এই জায়গাটাকে আমরা একটু সুন্দর করে এইভাবে হাইলাইট করে নিলাম, যেহেতু এটা টপ আর লো পজিশন। এবার হচ্ছে আমরা এই সারফেস থেকে এই সারফেসকে যখন আলাদা করব, আমরা এর নিচেও হচ্ছে আরেকটু এই যে দেখেন এরকম আরেক লেয়ার ক্রিয়েট করবো। দেখেন, জাস্ট সিম্পলি পেন্সিল ধরে আপনি ইয়ে করবেন, এরকম ভাবে হাইলাইট করে দিন, দেখছেন? তো এখন দেখেন আমাদের কিন্তু একটার পর একটা লেয়ার ক্রিয়েট হচ্ছে, এরকম কিন্তু ফিল হচ্ছে, তাই না? এবার সেম ওয়েতে আমরা একই জায়গায় এইভাবে করব, যেরকম জায়গায় আমাদের বিল্ডিং আছে আমরা সেরকম জায়গায় এরকম ভাবে শেড বা প্রসেস ক্রিয়েট করব। এতে করে কি হবে যে আমাদের একটা আপস এন্ড ডাউনস বা ওভারঅল যে একটা শেপ রিলেটেড যে অবস্থাটা আছে সেটা কিন্তু আমরা সুন্দরভাবে বুঝতে পারতেছি, ঠিক আছে? দেখছেন ব্যাপারটা? এবার মনে হচ্ছে না যে একটু আপার লোয়ার একটা অবস্থা আছে? অদ্রি, জি ভাইয়া। তো এটা হচ্ছে এভাবে আপনি উপস্থাপন করবেন, ঠিক আছে? আজকে প্র্যাকটিসটা অনেক ইন্টারেস্টিং ছিল, আজকে যারা মিস করলো তারা মিস করলো। গল্পটা খুব সিম্পল, আপনি যত বেশি মানে স্পেসকে কভার করবেন তত বেশি সুন্দর করে এইভাবে জিনিসটাকে আলাদা করে রাখবেন। আর পরে তো রেকর্ডিং পাচ্ছেন, সো আপনি তো দেখতে পারবেন যে আসলে এই ব্যাপারটা কিভাবে কাজ করলো। তো দেখেন মোটামুটি কিন্তু আমাদের মার্কেটে একটা ভাইব অলরেডি চলে আসছে। হ্যাঁ, এখান থেকে চাইলে আমরা একটা ছাতা অ্যাড করে দিতে পারি, সিম্পল অ্যাজ পসিবল এরকম। হ্যাঁ, একটা বড় ছাতা টাইপ যেরকম থাকে, দেখেন আমি কিভাবে ছাতা অ্যাড করি। ঠিক আছে, দেখেন এই ছাতাটা বার্ডস আই ভিউতে কেমন দেখাচ্ছে। তো এই ছাতাগুলো এইভাবে, আপনি এখানে চাইলে আরো কিছু ছাতা অ্যাড করতে পারেন। অবশ্যই লাইনগুলোকে এভাবে একটু সেপারেট করে দেবেন, যেন এটা একটা পার্সপেক্টিভের ভলিউম বা আপার লোয়ার অবস্থাটা যেন প্রকাশ পায়, ঠিক আছে? জাস্ট সিম্পল আর কিছু এক্সট্রা লাইন অ্যাড করে দিবেন। এই যে দেখছেন, দেখে মনে হচ্ছে যে এখন একটা ছাতা। সেম আপনি এখান থেকে ছোট টাইপ কিছু ছাতা অ্যাড করে দেন, দেখেন আমি এইভাবে দিচ্ছি। এই, হ্যাঁ, ছোট বড় ছাতা হয়ে গেল। এই স্ট্যান্ড দিয়ে দিলাম বাজারের ভাইবকে আনার জন্য। দেন আমরা চাইলে আমরা এখান থেকে কিছু এক্সট্রা মানে মানুষের হাঁটা চলার জন্য যে জায়গাগুলো থাকে, ফুটওভার ব্রিজ, সেগুলো টাইপ ক্রিয়েট করতে পারি, ঠিক আছে? এখানে আপনি কিছু এক্সট্রা বিল্ডিং ক্রিয়েট করে দিলেন সাপোজ। এখান থেকে কিছু এক্সট্রা বিল্ডিং ক্রিয়েট করে দিলেন। দেন আপনি এখান থেকে সরাসরি ফুটওভার ব্রিজ টাইপের একটা ভাইব দিলেন। এই যে আমাদের পদ্মা সেতুর মতো ভাইব থাকলো। এরকম সিম্পলিফাইড ব্যাপার, খুব সিম্পল। মানে এটা চাইলে আপনি মানে যে কোনো ভাবেই ক্রিয়েট করতে পারেন। এটা হচ্ছে মানে আপনার সম্পূর্ণ ইমাজিনেশন আর আপনার উপস্থাপনের উপরে, যে আপনি জিনিসটাকে কিভাবে আনতে যাচ্ছেন বা উপস্থাপন করতে যাচ্ছেন। এটা মানে ওরকম জটিল কিছু না, ঠিক আছে? আপনাকে জাস্ট মাথায় রাখতে হবে আপনি যেটা আঁকাচ্ছেন সেটা যেন একটা অ্যাকুরেসি আসে।
তো আমরা মোটামুটি কিন্তু একটা স্পেস পেয়ে গেছি। এবার হচ্ছে আমরা এখান থেকে কিছু এখান থেকে আমরা কিছু সরাসরি এই যে লোয়ার পোর্শনটা আমরা অ্যাড করছি, এখান থেকে কিছু আরো শেড বা শ্যাডো টাইপ ব্যাপারটা অ্যাড করে দেবো, এরকম লম্বা লম্বা ভাবে। ঠিক আছে, এই হয়ে গেল আমাদের অবস্থা। ওকে, নাইস। এবার হচ্ছে আমাদের মেইন যে জিনিসটা সেটা আমরা অ্যাড করার ট্রাই করি, আমরা কিছু মানুষ অ্যাড করে দিব, যেন হচ্ছে আমাদের এই যে বার্ডস আই ভিউটা আছে সেটা যেন একটা কমপ্লিট অবস্থা ক্রিয়েট করে। তার আগে হচ্ছে আমরা একটু এখান থেকে কিছু এক্সট্রা লাইন অ্যাড করে দিই। দেখেন, দেখছেন আমি কিছু এক্সট্রা লাইন অ্যাড করেছি যেন আমাদের যে লোয়ার পোর্শন বা ওভারঅল অবস্থা যেটা আছে সেটা যেন থাকে বা দেখা যায়। দেন আপনি চাইলে এখান থেকে কিছু এক্সট্রা আরো বিল্ডিং এর ব্যাপারটা অ্যাড করে রাখেন। হুম, জাস্ট জিনিসটাকে একটু হাইলাইট করে বোঝানোর জন্য যে হ্যাঁ এখানে একটা এক্সট্রা বিল্ডিং টাইপের কিছু আছে, এই এছাড়া কিছু না। হয়ে গেল আমাদের ভেন্ডিং মেশিন আর ওভারঅল বিল্ডিং। তো আপনি যদি পরীক্ষার হলে টাইমটাকে ম্যানেজমেন্ট না করতে পারেন, আপনি কিন্তু এরকম ভাবে এঁকেও একটা জিনিসকে ছেড়ে দিতে পারেন। ঠিক আছে, যদি আপনার কাছে মনে হয় যে আমি তো মানুষ অ্যাড করতে পারবো না বা আমার তো মানুষের সেন্স ভালো না, আমি কি করবো, ভাই আমারে দেখাইছে, আপনি এটাও এভাবে করে ছেড়ে দিতে পারেন। এখানে আপনি আরেকটা জিনিস যেটা অ্যাড করবেন, যে কিছু কিছু আমরা কি দেখছি বলুন তো, রাস্তার পাশে এরকম ভাবে কিছু কিছু ইয়ে থাকে, বিলবোর্ড থাকে, তাই না? আপনি কিন্তু এরকম বিলবোর্ড অ্যাড করে দিবেন, জাস্ট সিম্পলি কিছু লেখা টেখা টাইপ থাকলো। বিলবোর্ডটাকে একটু ডার্ক করবেন যেন ওই বিলবোর্ডটা আর একটু সুস্পষ্ট হয়। হ্যাঁ, এগুলো আমাদের বিলবোর্ড। ইন্টারেস্টিং না বিষয়টা? এবার সেম ওয়েতে আপনি আরেকটা কাছে একটা বিলবোর্ড দিবেন যেন আপনার এই যে কাছে দূরের যে বিষয়টা আছে সেটা যেন সুস্পষ্টভাবে প্রকাশ পায়। এবার এইখান থেকে আমরা একটা বিলবোর্ড টানবো, এই যে দেখেন, এখান থেকে, এই যে এখান থেকে। দেন আমার এক্সামিনার কি বুঝতেছে যে আমি কাছে দূরের বিষয়টাকে সম্পর্কে সব অনেক ভালো জানি। ঠিক আছে, এই যে সিম্পল, ওইখানে বিলবোর্ড ছিল, আর এবার এখান থেকে আপনি চাইলে বিলবোর্ড অবশ্যই নাম দিতে পারেন। ঠিক আছে, কোনো প্রতিষ্ঠানের নাম বা একটা প্রতিষ্ঠানের যে ওভারঅল ওভারভিউটা আছে, বা সেই প্রতিষ্ঠান আসলে কি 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 টাইপের বিষয় রিপ্রেজেন্ট করে। ঠিক আছে, এটা একটু ডার্ক দিবেন যেন এই জিনিসটা আরো সুন্দরভাবে হাইলাইটেড হয়। এই যে দেখছেন, এখন মনে হচ্ছে না যে আমাদের একটা কমপ্লিট ফিগার? হ্যাঁ, এতে করে যেটা হবে যে ভাইয়া হ্যাঁ আপার পোর্শন ব্যাপারটা প্রকাশ পাবে। যেমন আমি এখানে দিয়ে দিই, যেমন আচ্ছা আমি এই জায়গাটা একটু মুছে দিই আগে, হালকা করে মুছে দিলাম। এবার আমি এখানে অ্যাড করে দিলাম যে অদ্রিতা ফ্যাশন স্টোর। ঠিক আছে, দেন আপনি এখান থেকে এই জিনিসটাকে একটু ডার্ক করে দিলেন। দেখেন, এটা হচ্ছে আপনার পরে অ্যাড করার ব্যাপার। ঠিক আছে, আপনি যেটা অ্যাড করবেন এটা হচ্ছে পরবর্তীতে অ্যাড করবেন, এটা হচ্ছে আগে অ্যাড করবেন না। এটা জাস্ট হচ্ছে আপনি হাইলাইট করে ছেড়ে দিবেন। যদি আপনার লাস্টে মনে হয় যে আমার এক্সট্রা সময় আছে বা আমি পারবো, দেন ইউ উইল গো উইথ ইট, এরকম একটা বেসিক ব্যাপার। ঠিক আছে, তো আমরা মোটামুটি কিন্তু একটা প্রপার সেট আপ বুঝলাম যে আসলে কিভাবে জিনিসটাকে আঁকতে হয় বা হাইলাইট করতে হয়। ঠিক আছে, তো এই হয়ে গেল আমাদের ওভারঅল একটা বার্ডস আই ভিউতে কি একটা প্রপার পার্সপেক্টিভ বা ওভারঅল যে বিষয় আমরা যাই বলি না কেন, বা একটা সকালের মার্কেট। এবার আমি এখানে চাইলে আমি আরো কিছু অ্যাড করতে পারি। যেমন সাপোজ আমি এখানে হচ্ছে একটা ল্যাম্প পোস্ট অ্যাড করতেছি। ঠিক আছে, আমি এখান থেকে একটা টপ ভিউতে একটা ল্যাম্প পোস্ট দিব এরকম, খেয়াল করেন। এই যে আমার আমার যা যা আছে সেগুলো ঢেকে যাক, সমস্যা নাই, কিন্তু অবশ্যই আপনাকে মাথায় রাখতে হবে যে এই যে আপনি এখান থেকে একটা ল্যাম্প পোস্ট দিলেন। ঠিক আছে, এই গেল আমাদের একটা ল্যাম্প পোস্ট। ল্যাম্প পোস্টের বাতি কিরকম থাকে? এরকম, তাই না?
আমি কিন্তু এরকম ল্যাম্পপোস্টের বাতি দেখছি, রাজশাহীর দিকে থাকে। এটা জাস্ট ডার্ক করবেন যেন আপনার ওই ল্যাম্পপোস্টটা একটু সুস্পষ্ট হয়। দেন আপনি সরাসরি ল্যাম্পপোস্টে এখান থেকে কিছু এক্সট্রা এরকম ডিজাইন অ্যাড করলেন, কিছু এরকম এক্সট্রা ডিজাইন দিলেন। হুম, অবশ্যই মাথায় রাখতে হবে আপনি যাই আঁকতেছেন না কেন আপনার যেন ওই জিনিসটা প্রপারলি একটা সেট আপে থাকে। ঠিক আছে, এই হয়ে গেল আমাদের একটা ল্যাম্পপোস্ট। আপনি এখানে হালকা করে একটু ঢেকে দিলেন। ল্যাম্পপোস্টে হেলে যাচ্ছে না, এখানে পার্সপেক্টিভের ওরিয়েন্টেশনের কারণে জিনিসটা এরকম আসছে। ঠিক আছে, দেন সেম এখানে আমি আরো ছোট কিছু ল্যাম্পপোস্ট দিয়ে দিই। সেম এখান থেকে, এখান থেকে। ঠিক আছে, দেন আপনি সরাসরি এখান থেকে সেম এখান থেকে এই যে দেখছেন, এখন কিন্তু একটা প্রমাণ একটা ল্যাম্প পোস্টের আমরা ভাইব পাচ্ছি। হ্যাঁ, রাস্তার এক সাইডে আমাদের ল্যাম্প পোস্টের বিষয়। সো হ্যাঁ, আমরা কিন্তু একটা কমপ্লিট ড্রয়িং রিলেটেড ব্যাপার কিন্তু এখানে পেয়ে গেছি। হ্যাঁ, এখন আপনি চাইলে এখান থেকে একটু ডার্ক বা ডিটেলস ধরতে পারেন, এই যে এই জিনিসগুলোকে একটু হাইলাইট করার জন্য, যেহেতু সামনের বিষয়। সবসময় আমাদের কি মাথায় রাখা লাগে বলেন তো, কাছের যত জিনিস আপনি আঁকবেন তত বেশি একটু ডার্ক টাইপের বিষয় রাখা লাগবে, আর দূরে যত বিষয় আঁকবেন তত বেশি একটু হালকা করে হাইলাইট করবেন। এই হচ্ছে বেসিক কাজ। ঠিক আছে, ভাইয়া যদি কোনো মানুষ আঁকতে চাই সেটা উপর থেকে কেমন লাগবে? হ্যাঁ সেটা আমি দেখাচ্ছি এখনই। সো সবার আগে হচ্ছে আমরা একটু নর্মাল পেন্সিলই নিলাম। সো উপর থেকে আপার পোর্শন থেকে আমরা যখন কোনো মানুষ আঁকাবো বা দেখবো যে হ্যাঁ ওই মানুষটা আসলে কেমন হয় বা ওর আসলে ভিউজ গুলা কেমন, সেগুলো সেটা আমাদের জাস্ট ইয়ে করা লাগবে। জাস্ট সিম্পলি সবার আগে যে কাজটা করবেন এখানে, এ হয়ে গেল আমাদের টোটাল ফিগার। আমরা একটু ক্লোজলি খেয়াল করি। আপনি সাপোজ এই জায়গাটা কিছু মানুষের পোর্শন বা উপস্থাপন করার ট্রাই করছেন, দেন আচ্ছা আমরা একটু দূর থেকে মানুষগুলো দেখি। সাপোজ আমি এখানে একটা মানুষ অ্যাড করবো। হ্যাঁ, মনোযোগ দিয়ে দেখেন, জাস্ট সিম্পলি এরকম ধরে এই জাস্ট বিষয়টাকে এভাবে হাইলাইট করবেন। ঠিক আছে, মানে দূরের মানুষটা। দেন আপনি এখানে আবার একটা এক্সট্রা মানুষ অ্যাড করতে যাচ্ছেন। খুব বেশি ডিটেলস করা লাগবে না, জাস্ট সিম্পলি একটা জিনিসকে উপস্থাপন করতে হবে। এই দেখছেন, মনে হচ্ছে না এখানে মানুষ আছে? এবার আমরা হচ্ছে একটু কাছে থেকে আরো মানুষকে আঁকি বা উপস্থাপন করি। হ্যাঁ, দূরের তো মানুষ দেখাইলাম, আমি এক্সট্রা লাইন দিয়ে দিলাম যেন একটা ছায়া টায়া পরে মানুষের। এবার একটু আমরা যদি কাছের মানুষ দেখি সেটা আসলে বার্ডস আই ভিউ থেকে কেমন আসে সেটা হচ্ছে আমাদের একটু দেখতে হবে এখানে। তো সবার আগে হচ্ছে এই পোর্শনে একটা পার্সপেক্টিভের রিলেটেড ব্যাপার থাকে। সো সেই জিনিসটাকে আমরা ধরে নিব। আমরা একটা ডার্ক গ্রেডে খেয়াল করেন এখানে এই জায়গাটা আমি উপস্থাপন করছি। ওকে, নাইস। আমরা হচ্ছে এরকম কিছু সার্কেল টার্কেল রাউন্ড ইউজ করব। আপনাকে অবশ্যই পয়েন্টটাকে বুঝতে হবে, এই যে এই পয়েন্টটাকে। আপনাকে সবার আগে এই পয়েন্টটাকে ধরতে হবে। ঠিক আছে, একটা বাজারে ব্যাগ ধরে আছে। মনে করেন চোখে গ্লাস আছে, আমি জাস্ট এক্সট্রা জিনিসটাকে একটু না কম বোঝানোর জন্য আর চোখে গ্লাস দিয়ে দিলাম।
কি পেন্সিল, ঠিক আছে, জাস্ট চোখে গ্লাস দিয়ে দিলাম। আপনাকে যে একেবারে সেই লেভেলের রিয়েলিস্টিক আঁকানো লাগবে, মানুষ একেবারে বসে চিল করতেছে, দাঁড়ায় আছে, এরকম কিন্তু কিছুই না। জাস্ট এটা ওভারঅল একটা উপস্থাপন দেখানো লাগবে যে হ্যাঁ, বার্ডস আই ভিউতে মানুষটাকে আসলে এরকম দেখা যায়। এবং এর গায়ে কিছু জামা টামা আছে, বাজারে ব্যাগ নিয়ে আছে। ঠিক আছে, দেখছেন, এ হয়ে গেল আমাদের একটা মানুষ। দেন আপনি এর পেছনে কিছু একা অ্যাড করতে যাচ্ছেন, সেক্ষেত্রে সেটা কি হবে দেখেন। সবার আগে আপনি এইভাবে ইয়ে করলেন এই লোকের পেছনের পার্ট, দেন এখান থেকে কিছু লাইন ক্রিয়েট করবেন। এইভাবে জাস্ট উপস্থাপন করে ছেড়ে দিবেন। ঠিক আছে, খুব আমাদের যে একেবারে গা ঘেঁষা ইয়ে লাগা দরকার তা নেই। এবার আমি এখান থেকে একটা মানুষ অ্যাড করি। ঠিক আছে, এটা মানে একসাথে কথা বলতেছে বা এরকম একটা ভাই। তো দেখেন, এবার আমাদের কিন্তু সরাসরি একটা কমপ্লিট বিষয় কিন্তু খুঁজে পাওয়া যাচ্ছে এখান থেকে, না? বুঝতে পারছি বিষয়টা। দেন আপনি চাইলে হচ্ছে এখানে আরো কিছু মানুষ অ্যাড করে দেখাইতে পারেন। যেমন সাপোজ আমি এখানে একটা মানুষ অ্যাড করবো, এটা মানুষটা মুভমেন্টটা আছে। দেন আপনি দেখেন কিভাবে করবেন। মানে আমরা এটা বোঝাচ্ছি যে এটা মুভমেন্টে আছে। দেখছেন, মনে হচ্ছে না মুভমেন্টে আছে? অজি, মনে হচ্ছে? তো এই হয়ে গেল আমাদের মুভমেন্টের মানুষ। দেন আমাদের এখান থেকে কিন্তু একটা বাংলাদেশের রাস্তায় যেটা দেখা যায় যে একটা এরকম এক্সট্রা স্পেস থাকে। কি আছেন আপনি? হ্যাঁ, আমরা সেরকম ভাবে এখানে থেকে এরকম এক্সট্রা স্পেস অ্যাড করে দিব, এই যে। হ্যাঁ, এখন দেখেন, আমরা মোটামুটি একটা সেপারেশন করে আনছি। এবার হচ্ছে সরাসরি এখান থেকে এই যে এক্সট্রা কিছু লাইন অ্যাড করে দিলাম। ঠিক আছে, দেন আপনি ছোট ছোট এখান থেকে কিছু ইটের মতো করে একটা ভাইব দিবেন, যেন কমপ্লিট একটা পার্সপেক্টিভ খেয়াল প্রকাশ পায়। এই হয়ে গেল, দেখেন এবার দেখছেন। ঠিক আছে, অদ্রিতা আছেন আপনি? দেন আপনি এখানে এই যে এই অফ বিটের জায়গাগুলো একটু হাইলাইট করে দিলেন এরকম ভাবে। এখান থেকে আর কিছু লাইন দিয়ে দিলেন। জাস্ট সিম্পলিফাইড আর কি অবস্থা। হুম
দেখছেন আমাদের কিন্তু মোটামুটি একটা কমপ্লিট ফিগার আমরা পেয়ে যাচ্ছি এখানে। ওকে নাইস, তো এই হয়ে গেল আমাদের মোটামুটি একটা বার্ডস আই ভিউতে কমপ্লিট